गुड मॉर्निंग आयुष, टुडे टेक आउट योर साइंस इन डेप्थ बुक। हियर टुडे वी विल स्टार्ट मटेरियल्स अराउंड अस, पेज नंबर 73, चैप्टर 9। मटेरियल्स, मटेरियल्स माने होच्छे जे कोनो जिनिश, धरो एकटा ग्लास, सेटा की जिनिश दिए तैरी, धरो ए जामा, এটা কি জিনিস দিয়ে তৈরি, পাখা কি জিনিস দিয়ে তৈরি, যেই জিনিস দিয়ে তৈরি হয় কোনো জিনিস, যেই জিনিস দিয়ে কোনো জিনিস তৈরি হয় সেটাকে বলা হয় মেটেরিয়াল, অর ইউ ক্যান প্রনাউন্স অ্যাজ ম্যাটেরিয়ালস অর মেটেরিয়ালস। থিংস অ্যারাউন্ড আস আর মেড আপ অফ ডিফারেন্ট কাইন্ডস অফ ম্যাটেরিয়ালস, স্যান্ড, ক্লে, রাবার, প্লাস্টিক, গ্লাস অ্যান্ড মেটালস, and these are all some types of materials। to amade chari pashe kintu sob kichui kichu na kichu ekta material diye toiri, seta sand hote pare, clay hote pare, rubber, plastic, glass, metals, okay, cotton, silk and wool used to make clothing are materials too। tahole cotton mane tulo, silk mane resham, wool mane un, এগুলো সবও এক ধরনের ম্যাটেরিয়াল, যেহেতু এটা দিয়ে আমাদের ক্লোদিংস তৈরি হয়। ম্যাটেরিয়ালস ক্যান বি ন্যাচারাল অর ম্যান মেড, তো কিছু ম্যাটেরিয়ালস যেগুলো ন্যাচারালি আমরা প্রকৃতি থেকে পেয়ে যাই, আর কিছু ম্যাটেরিয়ালস আছে যেগুলো আমরা পাই তো ন্যাচারালি, কিন্তু সেগুলোকে আমাদেরকে আরও গড়ে তুলতে হয়, বা কিছু ম্যাটেরিয়ালস আছে যেগুলো আমাদের আমরা নিজেরাই সেগুলো ডিসকভার করেছি। ন্যাচারাল ম্যাটেরিয়ালস অকার বাই দেমসেলভস ইন নেচার, sand, clay, wood, stone and metals are natural materials। so sand, clay, balu ba bali, eta to amra keu toiri korini, eta to naturally eta already royeche, pathor, metal, mati, kath, eglu already natural things, natural materials, tai eglu ke bola hoy natural material। ম্যাটেরিয়ালস যেগুলো আমরা তৈরি করেছি সেগুলোকে বলা হয় ম্যান মেড ম্যাটেরিয়ালস, যেরকম প্লাস্টিক, সিমেন্ট, কিছু কিছু রাবার, কেন গাছের থেকে রাবার পাওয়া যায়, বাট কিছু প্লাস্টিক কাইন্ড অফ রাবার বা কিছু আর্টিফিশিয়ালস রাবার আছে যেগুলো আমরা হিউম্যান বিংসরা তৈরি করেছি। উই ক্যান অলসো গেট ন্যাচারাল রাবার ফ্রম রাবার প্ল্যান্ট, আমি বললামই রাবার প্ল্যান্ট থেকে আমরা ন্যাচারালি রাবার পাই। metals are important occurring materials, metals are dug out of the earth, they are very hard and do not break easily। to metals je gulo ache, metals gulo matir tolat theke pawa jay, dig kore pawa hoy, shegulo prochondo hard thake ar ogloke bhanga kintu shohoj noy, it's not easy to break them। so there are many types of metals, iron, copper, aluminium, so these are all the common ones। so most of the utensils are made of steel, steel is a mixture of different metals, steel ever naturally tumi steel pabe na, kono duto metal ke fusion kore steel toiri hoy। the pressure cooker and kadhai mane wok are usually made of aluminium, aluminium foil is also made from aluminium, so foil is not hard। so aluminium kintu ekta hard substance, shekhan theke tomar pressure cooker, কড়াই, ঠিক আছে, এগুলো তৈরি হয়, কিন্তু প্রেশার কুকার আর কড়াই তো হার্ড থাকে, কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল যেটাতে আমরা পরাঠা বা স্যান্ডউইচেস র্যাপ করি সেটা তো হার্ড থাকে না, সেটা তো ভীষণ থিন থাকে, বিকজ দ্যাট হ্যাজ বিন মডিফাইড বাই আস। সাম মেটালস লাইক গোল্ড অ্যান্ড সিলভার আর ইউজ টু মেক জুয়েলারি, কিছু মেটালস যেরকম গোল্ড, সোনা, সিলভার মানে রূপা, এগুলো দিয়ে আমরা জুয়েলারি তৈরি করে থাকি। এক্সকিউজ মি, ওয়ায়ার্স ইন ইয়োর হোমস আর মেড অফ আ মেটাল নোন অ্যাজ কপার, তো ওয়ায়ার তৈরি হয় তোমার কপার দিয়ে, কপার মানে হচ্ছে তাম্বা। ন্যাচারাল ম্যাটেরিয়ালস ফ্রম লিভিং থিংস, এবার কিছু লিভিং থিংস মানে যেগুলো বেঁচে আছে, লিভিং থিংস, তার থেকে আমরা কিছু ন্যাচারাল ম্যাটেরিয়ালস পাই। We get many useful natural things from plants and animals, honey is made by bees, bees ra honey banay, okanti ke amra honey ta pai। We get silk from silkworms,
We get wool from sheep's fur called fleece. Leather is made from the skin of dead animals. Leather ওইভাবে তৈরি হয়, though it has been prohibited now. We get cotton from cotton plant. আর আমরা তুলোটা তুলোর গাছ থেকেই পাই. We must try to use the materials wisely. We should try to conserve our natural resources, keeping three R's in mind. Reduce, reuse and recycle. Three R কি হচ্ছে? Reduce, reuse and recycle. Now what is reduce, reuse and recycle? Tell me. Reduce মানে কম করা বা কম খরচা করা. Reduce মানে কম. রিইউজ মানে একটা জিনিসকে আবার করে ইউজ করা. রিসাইকেল মানে ওই জিনিসটাকে আবার মডিফাই করে আবার একটা আইটেম তৈরি করা. সো আমাদের এই ন্যাচারাল যেগুলো ম্যাটেরিয়ালস যেগুলো আমরা তৈরি করিনি, যেগুলো আমাদের প্রকৃতির থেকে পাই, সেগুলোকে আমাদের একটু বুঝে সুঝে খরচ করা উচিত বা ইউজ করা উচিত. বিকজ দিজ আর ন্যাচারাল থিংস. ন্যাচারাল জিনিস তুমি এমনিতেই পেয়ে যাচ্ছ, কিন্তু সেগুলো আমরা তৈরি করতে পারছি না, সেগুলো নেচার থেকে আমরা পাচ্ছি. সো ওগুলো যদি আমরা আস্তে আস্তে ইউজ করব, তাহলে নেচার আমাদের সেগুলো দিতে থাকবে. কিন্তু যেরকম উড, উড আমরা গাছের থেকে পাই. এবার ধরো, এবার উডের জন্য যদি আমি সব গাছই কেটে ফেলবো, তাহলে পরবর্তীকালে কি আমি আর গাছের থেকে উড পাবো? পাবো না. তার জন্য আমাদের কি করতে হবে, এগুলোকে আমাদের ওয়াইজলি ইউজ করতে হবে, অল্প অল্প ইউজ করতে হবে. আমাকে নেচারকেও সেভ করতে হবে অ্যান্ড আমাদের নিজের ইউজের জন্য কিছু নিতে হবে. নাও উই উইল রিড রিডিউস, কিভাবে আমরা এটা খরচাটাকে কম করতে পারি. উই মাস্ট রিডিউস দ্য আননেসেসারি ইউজ অ্যান্ড ওয়েস্টেজ অফ ন্যাচারাল রিসোর্সেস. ইফ পসিবল উই শুড ইউজ আদার হার্মলেস অ্যান্ড ইজিলি অ্যাভেলেবল অপশনস ইন প্লেস অফ ন্যাচারাল রিসোর্সেস. মানে আমাদের চেষ্টা করতে হবে ম্যান মেড জিনিসগুলো আমরা বারবার তৈরি করে নিতে পারবো, সেগুলোকে বেশির থেকে বেশি ইউজ করা, আর ন্যাচারাল জিনিসগুলোকে একটু ওয়াইজলি ইউজ করা. রিইউজ materials like plastic and metals can be used several times before being discarded. Reusing any material benefits our environment. Suppose plastic ekta polythene bag jotobar icche tumi take keche nite paccho, take porishkar kore niye tumi abar otake use korte paro. Kintu ami jodi one time shetake use kore ডাম্প করে দিই গার্বেজের মধ্যে, অ্যান্ড প্লাস্টিককে মাটিতে মিশে যেতে অনেক বছর সময় লাগে. নিয়ারলি আ প্লাস্টিক টেক্স নিয়ারলি 100 years টু গেট ডিজলভড ইন আর্থেন সয়েল. সো দ্যাটস ওয়াই আমরা যদি সেটাকে আরও বেশি দিন ইউজ করে তারপর যখন সেটা একেবারে অকার্য হয়ে গেল, তখন সেটাকে আমরা যদি ফেলে দিই, সরি, তাহলে কি হয়, ঘন ঘন যেটা আমরা ডিপোজিট করছি জিনিসটাকে, সেটা বন্ধ হয়ে যায়, আর এইভাবে আমাদের এনভায়রনমেন্টটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে. নাও রিসাইকেল. রিসাইকেল মানে সেই ম্যাটেরিয়ালটাকে আমরা আরেকটু মডিফাই করে আবার তাকে অন্য কিছুতে পরিবর্তন করে নিতে পারি. রিসাইকেল অফ ম্যাটেরিয়ালস ইজ ডান ইন ফ্যাক্টরিজ. হিয়ার দ্য ম্যাটেরিয়ালস আর রিশেপড ফর ইউজ ইন দ্য সেম ওয়ে অর ইন আ নিউ ওয়ে. ফর এক্সাম্পল, ইউজড প্লাস্টিক ব্যাগস ক্যান বি টেকিন টু ফ্যাক্টরিজ ওয়ার দে আর মেল্টেড অ্যান্ড রিশেপড ইন টু নিউ ব্যাগস অর আদার প্লাস্টিক অবজেক্টস. যেহেতু আমরা অনেক সংখ্যায় প্লাস্টিক গার্বেজে ফেলে দিই, তার জন্য কি হয়, এই প্লাস্টিক ব্যাগগুলোকে ফ্যাক্টরিতে পৌঁছে দেওয়া হয়, সেখানে এগুলোকে মেল্ট করে, মানে প্লাস্টিক মেল্ট করে আবার প্লাস্টিকই বেরিয়ে আসে, সেই প্লাস্টিক দিয়ে আদার প্লাস্টিক আইটেমস গড়ে তোলা হয়। আমরা যদি ভাবি যে আমরা বাজার থেকে একটা নতুন বালতি কিনে নিয়ে আসলাম, হতে পারে সেই বালতিতে যে প্লাস্টিকটা ইউজ হয়েছে সেটা হয়তো আমারই বাড়ির থেকে কোনো একটা পলিথিন বা কোনো একটা প্লাস্টিক যেটা আমি ফেলে দিয়ে এসেছিলাম সেটাকে মেল্ট করেই বানানো হয়েছে. It is very possible. So metals can also be recycled. To ki holo shei plastic ta factory te giye abar reuse hoye amar kache chole elo. Ete ki holo matite pore otake ar poshte holo na ba shekhane ar garbage ta dump holo na. We should recycle and reuse paper. This would save trees for being cut to make new paper. Turning to recycling and reusing of materials would help keep the environment safe.
বি আ ফ্রেন্ড অফ ট্রিজ গিভ পেপার ফর রিসাইকেলিং অ্যান্ড রিইউজ কাগজ বা পেপার সেটাও অনেক সময় রিইউজ হয়।